মুখের ভাষা ঠিক করবি শাশুড়ি, নাহলে তোর প্যান খুলে তোর পুঙ্গায় চুলকে দেবো আমি। পুঙ্গায় চুলকে দিবি তুই? লে ফাটা কুকুর বেটা, লে পুঙ্গায় চুলকি একবার দেখ, কই চুলকা দেখি। সরো পুঙ্গা, এখন পেদি মেরে দিবি সর। আরে ফাটা কুকুর বেটা, আমি যে তোর শাশুড়ি হয়, তোমার পুঙ্গায় মারলি কেন? তো গান মাইতে আমার মুখের গোড়ায় পুঙ্গাটা লিয়ে কেন? তোর বাপ মা আমাকে ফাটা কুকুর বেটা অসুখ দাঁড়া। বল গাজা, আমি বলবো বলে আমার মুখের গোড়ায় ভাত খেয়েছে আর পুঙ্গাটা লিয়ে চলে গেছে। হ্যাঁ গো, তোমরা অমন করছো কেন গো? বিচার ফয়সালা হয়ে গেল তো? এই বেরিনি, তুই কথা বলছিস কেন? আমি আমার জামাইকে কথা বলছিল। হ্যালো জামাই ভাতারি, তোমার ভাতা দিল। বেশা মাগি সতীন মাগি না, মাঙে সেলাই করে দেবো। তোরা কইরে দেবো। ফাটা কুকুর বেটা গুত্তু শুইরে মতো কিরকম শুনছি দেখলে কিছু বলছি না এলে। হ্যালো, আমি কি বলবো? তোর মাই তাকে বলছিল, তাও বলবে না? ফাটা কুকুর বেটা তুই সুস্থ জান ব্যস্ত করে দিলি রে। ভেবেছে কি বলতো শাশুড়ি বড়া, এই মেয়েটাকে লিখে আমাকে সুখ করে শান্তি করে দিয়ে ভাত খেতে দেবো না নাকি? রাগিও না বড়া, মাথা গরম হয়ে গেলে চেলিয়ে দেবো বড়া। চেলিয়ে দিবি? কজনকে চেলিয়েছিস? হ্যাঁ মা, শাশুড়িও মন করছিস কেন এই মেয়েটাকে একটু সুখ শান্তি করে আমাকে বাঁচতে দে না মা। তোর ওই বিয়েওয়ালা মেয়েকে বিয়ে করে আমার জীবনটা পুরো উস্কাটি হয়ে গেল। আমার ভাগ্য তো উপরওয়ালা লিখে দিয়েছিল বলে এই সৌন্দর্য রূপসী কন্যা আসমানের কিনারায় থাকা ঝলমলে তারাটাকে পেয়ে আমার জীবনটা একটু শান্তি হলো। আর এ তো বউ লয়, যেন মনে হয় আমার বুকের ভিতরে থাকা কলজি। তাই জোরহাত করে তোমাদের পায়ে ধরে বলছি, এই চিনি পাকানের শরবত একটু আমাকে খেতে দাও। তোমরা আর জঞ্জাল ঝামেলা পাকিও না। আর যদি জঞ্জাল ঝামেলা পাকাবা, এও বিধবা হবে, আবার বড় মাগিও বিধবা হবে। তার কারণ আমি তোমার জ্বালা তিন বেশ খেয়ে ছাদে শুয়ে থাকবো। খাগা ও গাড়িতে চাপা, খাগা ও লড়তে চাপা, খাগা তুমি মইলে আমি সুখ শান্তি করে বাঁচতে পারবো রে, এই ঝামেলা থেকে তো মুক্তি পাবো। দেখছি শোনাবো তাহলে এরকম ঢেমুন্ডের সাথে কি কষ্ট কি যন্ত্রণা নিয়ে আমি সংসার এতদিন করেছি, বুঝতে পারছিস তো? আমাকে বলছি মরগা। ঠিকই বলছে ভাই। ঠিক তো বলবেই, ওকে যে গুত্তু মারার লোক আছে না? ওকে গুত্তু মারার লোক আছে? কে আছে ওকে গুত্তু মারার লোক? মেলা লোক আছে। তুই কজনকে দেখেছিলি আমার বিটির ঘরে ঢুকতে আর বেরিতে? হ্যাঁ লড়ি চাপা, হ্যাঁ বাসে চাপা, কজনকে দেখেছিলি রে? আরে শাশুড়ি গাল দেবো না বলে দিচ্ছি। হাত নামিয়ে কথা বল, শুইরে বাচ্চা। বিশাল দাদা হয়ে গেছে নাকি তোমরা? আমাদের বাড়িতে থেকে আমাদের বাড়িতে খেয়ে আবার আমাদের উপরে চটপট করছো। তোর বাপ শুইরে বাচ্চা বিয়ে করলো কেন আমাকে তাইলে? বাপকে বলো কথা, আমাকে কি বলছো? সতীন মাগির কত বড় বুকের পাটা, হ্যাঁ ওকে বিয়ে করে আবার আমাদেরই সবজি বাজালি রান্না করে ওকে খাওয়াইছে। হ্যালো সতীন, গাল দিবি না লো। হ্যালো বড় মাগি, তুই আবার গাল দিছিস কেন? কি রে, আবার বাড়িতে ঝগড়া শান্তি করছিস? তোমার এই বউটাই ঝগড়া করছে আমার সাথে। নারকেল বেগম, গাড়ি চাপ দি, তোর রস বাই করে দেবো আমি। আমার গাড়ি চাপ দিয়ে রস বাই করে দিবি, আর তোর বেটার গাড়ি চাপ খাবি না? খান কি ও পাকা ঢেমুন, আমি তো জায়গা কিনতে গেলাম ওকে ঘর বাড়ি করে দেবো বলে, আবার ঝামেলা অশান্তি করছিস কেন লো? আমাদের বাজারগুলো নিয়ে রান্না করছে সেটা বলো। তাহলে আমার ছেলেটা না খেয়ে মরবে নাকি বলতে চাইছো তুমি? তো বাজার করে নিয়ে রান্না করে খাক না, আমাদের বাজারগুলো নিবে কেন? বাজারটা তো আমি করে এনেছি নাকি, না তুমি করে এনেছো? দাদু গো কি করছে গো বাবা, মুখের গোড়ায় পুঙ্গালি চলে যাচ্ছে। কে কে মুখের গোড়ায় পুঙ্গালি চলে আসবে? তোমার বউ বড়া, ভাত খেতে দিচ্ছি না। বালার বাল আমার বালের চুল, 10টা বিয়ে করিনি 5টা করিনি, একটা বিয়ে করে যদি সবাই আমাকে এইভাবে জ্বালা যন্ত্রণা দেয়, আমি কি করে বাঁচবো? এখনো পর্যন্ত নতুন বিয়েটা করে ভালো করে কাছে শুতে পেলাম না, এমন করছে এরা। এই বেশ্যামাগিটা বিশাল বেশ্যামাগি, এই বেশ্যামাগিটা আমার স্বামীকে তখন থেকে কাঁদাইছে। কাঁদালি ঢেমুর মাগি, চুপ করা আবার, আমার স্বামীটাকে চুপ করা। ঠিক কাদা মরে নিজের চোখ নিজেই কানা করে দি। জামাই ও